আপনার গর্ভাবস্থার প্রতিটা মুহূর্তকে আরো বিশেষ করে তুলুন আমাদের এই ফেটাল ড্রপলার মনিটরিং কিটের সাহায্যে। আর এই মনিটরিং কিট দিয়ে আপনি কিন্তু প্রতিনিয়ত আপনার বেবির হার্ট রেট মনিটরিং করতে পারবেন। ইভেন একটা মেডিকেল ফেটালের যে রেজাল্ট এসে থাকে তার মতোই কাইন্ডা সিমিলার রেজাল্ট কিন্তু এটা আপনাকে দিবে। সো এটা কিন্তু আপনাকে একদিক থেকে আপনার মুহূর্তগুলোকে আরো বিশেষ করে তুলছে, আরেক দিক থেকে আপনাকে কিন্তু সচেতন করছে যে কোন টাইম পেতে আপনার হসপিটালে যেতে হবে। সো দেরি না করে এই সুন্দর কিউট ডিভাইসটা যদি আপনি নিতে চান তাহলে এখনই আমাদের পেজে মেসেজ করে ফেলুন।